ঘূর্ণিঝড় মিল্টনের আঘাতে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা। এখন পর্যন্ত 4 জনের মৃত্যুর খবর মিলেছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে আছেন 30 লাখের বেশি মানুষ। ঘূর্ণিঝড় হেলেনের বিপর্যয় এখনও কাটিয়ে উঠতে পারেনি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডাবাসী। এবার সেখানে তাণ্ডব চালালো ঘূর্ণিঝড় মিল্টন। তবে সারাসোটা কাউন্টিতে আঘাতের আগে শক্তি হারিয়ে ক্যাটাগরি 5 থেকে ক্যাটাগরি 3-তে রূপ নেয়। তাতে সাগরে থাকতেই ধ্বংস করে প্রায় 1.5 শতাধিক ঘরবাড়ি। জলোচ্ছ্বাসে প্লাবিত হয় বন্দরনগরী ফোর্ট শেয়ার। কয়েক দফা টর্নেডো আর প্রবল ঝড় বৃষ্টির কবলে পড়ে টাম্পা বে সহ বেশ কিছু এলাকা। বিদ্যুৎহীন হয়ে পড়েন 30 লাখের বেশি মানুষ। ভেঙে পড়ে যোগাযোগ ব্যবস্থা। বড় ক্ষয়ক্ষতি এড়াতে ফ্লোরিডা উপকূল থেকে সরিয়ে নেওয়া হয় 20 লাখ মানুষকে। মিল্টন দুর্বল হয়ে পড়লেও ঝুঁকি পুরোপুরি কমেনি। ঝড়টিতে ক্ষয়ক্ষতির মাত্রা অনেক বেশি এবং যে কোনো সময় তা আবার শক্তিশালী রূপ লাভ করতে পারে। ঘূর্ণিঝড় মিল্টন এখনো ধ্বংসাত্মক আচরণ শেষ করেনি। এই মুহূর্তে নতুন করে কাউকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া কঠিন। সবাইকে স্থানীয় প্রশাসনের নির্দেশ মেনে চলার অনুরোধ করছি। যুক্তরাষ্ট্রে সাধারণত 1 জুন থেকে 30 নভেম্বর পর্যন্ত হারিকেনের মৌসুম। দেশটির আবহাওয়া কর্মকর্তারা বলছেন, এবার এ পর্যন্ত 9টি হারিকেন আঘাত হেনেছে। এর মধ্যে হেলেনে প্রাণ হারান প্রায় 250 জন। মিলা খন্দকার, চ্যানেল 24।